বর্তমান সময়ের ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা কেউই বাড়ি থেকে বেরোতে পারছি না। ঘরবন্দি অবস্থায় নানাভাবে নিজেদের মতন করে অনুষ্ঠানগুলো সংগঠিত করার চেষ্টা করছি। প্রত্যেকের মুঠোফোন থেকে আবৃত্তি, পাঠ এবং গানগুলিকে একত্রিত করে চেষ্টা করছি একটি সংঘবদ্ধ রূপ দেবার। সেই প্রয়াসের বর্তমান অবস্থায় আমরা আজ 25শে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিনে গান এবং কবিতার ডালি নিয়ে উপস্থিত হয়েছি। প্রত্যেকেই নিজের বাড়ি থেকে এই অনুষ্ঠানগুলি করেছেন। কিছু ভুল ত্রুটি আছে, কিছু সমস্যা তো আমাদের প্রত্যেকেরই হয়েছে। তাছাড়াও অনেক নতুন শিল্পী একেবারেই যারা প্রথম আবৃত্তি করছে বা কিছুদিন করছে, তারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তাদের সবলতা দুর্বলতাগুলিকে ক্ষমা ঘেন্না করে নিয়ে তাদের প্রয়াসকে যদি সাধুবাদ জানান, তাতেই আমরা ধন্য হব। আকাশ জুড়ে শুনিল ওই বাজে তোমারি নাম, সকল তারার মাঝে ওই বাজে আকাশ জুড়ে শুনিল ওই বাজে সে নাম খানি নেমে এলো ভুয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে। সে নাম খানি নেমে এলো ভুয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে। শান্তি ধারায় বেদন গেল ধুয়ে, আপন আমার আপনি মরে লাজে ওই বাজে আকাশ জুড়ে শুনিল ওই বাজে মন মিলে যায় আজ নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে। মন মিলে যায় আজ নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে। অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নামময়। অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নামময়। আধারে মোর তোমার আলোর জয়, গভীর হয়ে থাক জীবনের কাজে ওই বাজে আকাশ জুড়ে শুনিল ওই বাজে তোমারি নাম, সকল
ঢোল তারার মাঝে ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে। তোমাদের আজকে আবার কিছু পড়ে শোনাবো বলেছিলাম। প্রথমে ছিন্নপত্র থেকে একটা চিঠি। হয়তো আমি তোমাদের কখনো শুনিয়েছি। শিলাইদহ থেকে লেখা, 12ই ডিসেম্বর 1895। সেদিন সন্ধ্যাবেলায় একখানা ইংরাজি সমালোচনার বই নিয়ে কবিতা, সৌন্দর্য, আর্ট প্রভৃতি মাথামুন্ডু নানা কথা, নানা তর্ক পড়া যাচ্ছিল। এক এক সময় এই সমস্ত কথার বাজে আলোচনা পড়তে পড়তে শ্রান্ত চিত্তে সমস্তই মরীচিকাবৎ শূন্য বোধ হয়। মনে হয় এর 12 আনা কথা বানানো। সেদিন পড়তে পড়তে মনটার ভিতরে একটা নীরস শ্রান্তির উদ্রেক হয়ে একটা বিদ্রুপ পরায়ণ সন্দেহ শয়তানের আবির্ভাব হলো। এদিকে রাত্রিও অনেক হওয়াতে বইটা ধাঁ করে মুড়ে ধপ করে টেবিলের ওপর ফেলে দিয়ে শুতে যাবার উদ্দেশ্যে এক ফুঁয়ে বাতি নিভিয়ে দিলুম। দেবা মাত্রই হঠাৎ চারিদিকের সমস্ত খোলা জানলা থেকে বোটের মধ্যে জ্যোৎস্না একেবারে ভেঙে পড়ল। হঠাৎ যেন আমার চমক ভেঙে গেল। আমার ক্ষুদ্র একরত্তি বাতির শিখা শয়তানের মতো নীরস হাসি হাসছিল, অথচ সেই অতি ক্ষুদ্র বিদ্রুপ হাসিতে এই বিশ্বব্যাপী গভীর প্রেমের অসীম আনন্দচ্ছটাকে একেবারে আড়াল করে রেখেছিল। নীরস গ্রন্থের বাক্যরাশির মধ্যে কি খুঁজে বেড়াচ্ছিলুম? সে কতক্ষণ থেকে সমস্ত আকাশ পরিপূর্ণ করে নিঃশব্দে বাইরে দাঁড়িয়েছিল। যদি দৈবাত না দেখে অন্ধকারের মধ্যে শুতে যেতুম, তাহলেও সে আমার সেই ক্ষুদ্র বাতির ব্যঙ্গের কিছুমাত্র প্রতিবাদ না করে নীরবেই নীলীন হয়ে যেত। যদি ইহজীবনে নিমেষের জন্যও তাকে না দেখতে পেতুম এবং শেষ রাত্রের অন্ধকারে শেষবারের মতো শুতে যেতুম, তাহলেও সেই বাতির আলোরই জিদ থেকে যেত। অথচ সে বিশ্বকে ব্যক্ত করে সেই রকম নীরবে, সেই রকম মধুর মুখেই হাস্য করত। আপনাকে গোপন করত না, আপনাকে প্রকাশও করত না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থের কবিতা খেলনার মুক্তি। এক আছে মণি দিদি, আর আছে তার ঘরে জাপানি পুতুল, নাম হানাসান। পরেছে জাপানি পেশোয়াজ, ফিকে সবুজের পরে ফুল কাটা সোনালি রঙের। বিলেতের হাট থেকে এলো তার বর, সেকালের রাজপুত্র, কোমরেতে তলোয়ার বাঁধা, মাথার টুপিতে উঁচু পাখির পালক। কাল হবে অধিবাস, পরশু হবে বিয়ে। সন্ধে হলো, পালঙ্কেতে শুয়ে হানাসান, জলে ইলেকট্রিক বাতি। কোথা থেকে এলো এক কালো চামচিকে, উড়ে উড়ে ফেরে ঘুরে ঘুরে, সঙ্গে তার ঘোরে ছায়া। হানাসান ডেকে বলে, চামচিকে, লক্ষ্মী ভাই, আমাকে উড়িয়ে নিয়ে যাও মেঘেদের দেশে। জন্মেছি খেলনা হয়ে, যেখানে খেলার স্বর্গ সেইখানে হয় যেন গতি ছুটির খেলায়। মণি দিদি এসে দেখে পালঙ্কে তো নেই হানাসান। কোথা গেল, কোথা গেল? বটগাছে আঙিনার পারে বাসা করে আছে ব্যঙ্গমা। সে বলে, আমি তো জানি চামচিকে ভায়া তাকে নিয়ে উড়ে চলে গেছে। মণি বলে, হেই দাদা, হেই ব্যঙ্গমা, আমাকেও নিয়ে চলো, ফিরিয়ে আনি গে।
ব্যঙ্গমা মেলে দিল পাখা। মনি দিদি উড়ে চলে সারা রাত্রি ধরে। ভোর হলো, এলো চিত্রকূটগিরি, সেইখানে মেঘেদের পাড়া। মনি ডাকে, হানাসান, কোথা হানাসান, খেলা যে আমার পড়ে আছে। নীল মেঘ বলে এসে, মানুষ কি খেলা জানে? খেলা দিয়ে শুধু বাঁধে যাকে নিয়ে খেলে। মনি বলে, তোমাদের খেলা কি রকম? কালো মেঘ ভেসে এলো, হেসে চিকিমিকি ডেকে গুরু গুরু। বলে, ওই চেয়ে দেখো, হানাসান হলো নানা খানা, ওর ছুটি নানা রঙে, নানা চেহারায়, নানা দিকে, বাতাসে বাতাসে, আলোতে আলোতে। মনি বলে, ব্যঙ্গমা দাদা, এদিকে বিয়ে যে ঠিক, বর এসে কি বলবে শেষে? ব্যঙ্গমা হেসে বলে, আছে চামচিকে ভায়া, বরকেও নিয়ে দেবে পাড়ি। বিয়ের খেলাটা সেও মিলে যাবে সূর্যাস্তের শূন্যে এসে গোধূলির মেঘে। মনি কেঁদে বলে, তবে শুধু কি রইবে বাকি কান্নার খেলা? ব্যঙ্গমা বলে, মনি দিদি, রাত হয়ে যাবে শেষ, কাল সকালের ফোঁটা বৃষ্টি ধোয়া মালতীর ফুলে, সে খেলাও চিনবে না কেউ। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নূতন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল, স্থল, আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায়, তাণ্ডবের দুন্দুভিনী নাদে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলোরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধূলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসের ঊর্ধ্বশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। বলো, ক্ষমা করো, হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে,
সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া। মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা। তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। এ নহে মুখর বন মর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুলিছে। এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, ফেন হিল্লোল কল কল্লোলে দুলিছে। কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত, কোথারে সে নীর কোথা আশ্রয় শাখা। তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। এখনো সম্মুখে রয়েছে সুচির সর্বরী, ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে। বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী, স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে। সবে দেখা দিল অকুল তিমির সন্তরী, দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি, ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া। নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি, শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া। বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। ওরে ভয় নাই, নাই স্নেহ মোহ বন্ধন, ওরে আশা নাই, আশা শুধু মিছে ছলনা। ওরে ভাষা নাই, নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গৃহ নাই, নাই ফুল সেজ রচনা। আছে শুধু পাখা, আছে মহানভ অঙ্গন, উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। আমার নিবেদন কবিগুরুর পরিশেষ কাব্যগ্রন্থ থেকে নেওয়া মৃত্যুঞ্জয়। দূর হতে ভেবেছিনু মনে, দুর্জয় নিত্যয় তুমি, কাঁপে পৃথ্বী তোমার শাসনে, তুমি বিভীষিকা। দুঃখীর বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা। দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘপানে, সেথা হতে বজ্র টেনে আনে। ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে। তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত। পাঁজর উঠিল কেঁপে, বক্ষে হাত চেপে শুধালেম, আরো কিছু আছে নাকি? আছে বাকি শেষ বজ্রপাত। নামিল আঘাত, এই মাত্র, আর কিছু নয়। ভেঙে গেল ভয়। যখন উদ্যত ছিল তোমার অশনি, তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিনু গণি। তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ। যত বড় হও, তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যু চেয়ে বড়। এই শেষ কথা বলে যাব আমি চলে। আমার আজকের নিবেদনে সন্ধ্যা ও প্রভাত। এখানে নামল সন্ধ্যা। সূর্যদেব, কোন দেশে কোন সমুদ্র পারে তোমার প্রভাত হলো? অন্ধকারে এখানে কেঁপে উঠছে রজনীগন্ধা। বাসর ঘরের দ্বারের কাছে অবগুণ্ঠিতা নববধূর মতো কোনখানে ফুটল ভোরবেলাকার কনক চাপা? জাগলো কে, নিবিয়ে দিল সন্ধ্যায় জ্বালানো দীপ?
ফেলে দিল রাত্রে গাঁথা সেউতি ফুলের মালা। এখানে একে একে দরজায় আগল পড়ল, সেখানে জানলা গেল খুলে। এখানে নৌকো ঘাটে বাঁধা, মাঝি ঘুমিয়ে, সেখানে পালেই লেগেছে হাওয়া। ওরা পান্থশালা থেকে বেরিয়ে পড়েছে, পূবের দিকে মুখ করে চলেছে। ওদের কপালে লেগেছে সকালের আলো। ওদের পারানির কড়ি এখনো ফুরোয়নি। ওদের জন্যে পথের ধারের জানলায় জানলায় কালো চোখের করুণ কামনা অনিমেষ চেয়ে আছে। রাস্তা ওদের সামনে নিমন্ত্রণের রাঙা চিঠি খুলে ধরলে, বললে, তোমাদের জন্যে সব প্রস্তুত। ওদের হৃৎপিণ্ডে রক্তের তালে তালে জয়ভেরি বেজে উঠল। এখানে সবাই ধূসর আলোয় দিনের শেষ খেয়া পার হলো। পান্থশালার আঙিনায় এরা কাঁথা বিছিয়েছে, কেউ বা একলা, কারো বা সঙ্গী ক্লান্ত। সামনের পথে কি আছে অন্ধকারে দেখা গেল না। পিছনের পথে কি ছিল কানে কানে বলা বলি করছে। বলতে বলতে কথা বেঁধে যায়, তারপরে চুপ করে থাকে। তারপরে আঙিনা থেকে উপরে চেয়ে দেখে আকাশে উঠেছে সপ্ত উর্ষি। সূর্যদেব, তোমার বামেই এই সন্ধ্যা, তোমার দক্ষিণে ওই প্রভাত, এদের তুমি মিলিয়ে দাও। এর ছায়া ওর আলোটিকে একবার কোলে তুলে নিয়ে চুম্বন করুক। এর পূরবী ওর বিভাসকে আশীর্বাদ করে চলে যাক। এর পূরবী ওর বিভাসকে আশীর্বাদ করে চলে যাক। কিংসুক রায় চৌধুরী ও রনিতা ব্যানার্জির দ্বৈত নিবেদন বিজয়ী। রবীন্দ্রনাথ ঠাকুরের শতাব্দীর সূর্য আজি, ঝড়ের খেয়া এবং বিজয়ী কবিতার অংশবিশেষ নিয়ে এই কোলাজটি তৈরি হয়েছে। শুরু করছি বিজয়ী। শতাব্দীর সূর্য আজি রক্ত মেঘ মাঝে অস্ত গেল, হিংসার উৎসবে আজি বাজে অস্ত্রে অস্ত্রে মরণের উন্মাদ রাগিনী ভয়ঙ্করী। দয়াহীন সভ্যতা নাগিনী তুলেছে কুটিল ফনা চক্ষের নিমিষে, গুপ্ত বিষ দন্ত তার ভরি তীব্র বিষে। স্বার্থে স্বার্থে বেঁধেছে সংঘাত, লোভে লোভে ঘটেছে সংগ্রাম, প্রলয় মন্থন ক্ষোভে ভদ্রবেশী বর্বরতা উঠিয়াছে জাগি পঙ্কশয্যা হতে। লজ্জা সরম ত্যাগী জাতি প্রেম নাম ধরি প্রচণ্ড অন্যায়, ধর্মের ভাষাতে চাহে বলের বন্যায়। কবিদল চিৎকারিছে জাগাইয়া ভীতি, শ্মশান কুক্কুরদের কাড়াকাড়ি গীতি। দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন, ওরে দিন ওরে উদাসীন, ওই ক্রন্দনের কলরোল, লক্ষ বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল। বাহিরিয়া এলো কারা, মা কাঁদিছে পিছে, প্রেয়সী দাঁড়ায় দাঁড়ে নয়ন মুদিছে। ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে, ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যাতল। যাত্রা করো যাত্রা করো যাত্রী দল, উঠেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ। অজানা সমুদ্র তীর অজানা সে দেশ, সে থাকার লাগি উঠিয়াছে জাগি, ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্যে শূন্যে প্রচণ্ড আহ্বান। মরণের গান উঠেছে ধ্বনিয়া পথে, নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে। যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রুজল,
যত হিংসা হলাহল সমস্ত উঠেছে তরঙ্গিয়া, কুল উল্লঙ্ঘিয়া, ঊর্ধ্ব আকাশেরে ব্যঙ্গ করি। তবু বে তোরে সব ঠেলে হতে হবে পার, কানে নিয়ে নিখিলের হাহাকার, শিরে লয়ে উন্মত্ত দুর্দিন, চিত্তে নিয়ে আশা অন্তহীন, হে নির্ভীক দুঃখ অভিহত। ওরে ভাই, কার নিন্দা করো তুমি, মাথা করো নত। এ আমার, এ তোমার পাপ, বিধাতার বক্ষে এই তাপ, বহু যুগ হতে জমি, বায়ু কোণে আজিকে ঘনায়। ভীরুর ভীরুতা পুঞ্জ, প্রবলের উদ্ধত অন্যায়, লোভীর নিষ্ঠুর লোভ, বঞ্চিতের নিত্য চিত্তক্ষোভ, জাতি অভিমান, মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান। বিধাতার বক্ষ আজি বিদিরিয়া, ঝটিকার দীর্ঘশ্বাসে জলে স্থলে বেড়ায় ফিরিয়া। ভাঙিয়া পড়ুক ঝড়, জাগক তুফান, নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবান। রাখো নিন্দাবাণী, রাখো আপন সাধুত্বাভিমান, শুধু এক মনে হও পার এই প্রলয় পারাবার। নূতন সৃষ্টির উপকূলে নূতন বিজয় ধ্বজা তুলে। ওই বাজে ঘণ্টা বাজে, চমকে উঠেই হঠাৎ দেখে অন্ধ ছিল তন্দ্রা মাঝে। আপনাকে হায় দেখছিল কোন স্বপ্নাবেশে, যক্ষপুরীর সিংহাসনের লক্ষমণির রাজার বেশে। মহেশ্বরের বিশ্ব যেন লুঠ করেছে অট্ট হেসে। শূন্যে নবীন সূর্য জাগে, ওই যে তাহার বিশ্বচেতন কেতন আগে। জ্বলছে নূতন দীপ্তি রতন, তিমির মথন শুভ্র রাগে। মশাল ভাষ্য লুপ্তি ধুলায় নিত্য দিনের সুপ্তি মাগে। আনন্দ লোক দ্বার খুলেছে, আকাশ পুলকময়। জয় ভুলোকের জয় দুলোকের, জয় আলোকের জয়, জয় আলোকের জয়, জয় আলোকের জয়। জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা। জয় তব ভীষণ সব কলুষনাশন রুদ্রতা। জয় অমৃত তব, জয় মৃত্যু তব, জয় শোক তব, জয় সান্ত্বনা। জয় তব বিচিত্র আনন্দ, জয় পূর্ণ জাগ্রত জ্যোতি তব, জয় পূর্ণ জাগ্রত জ্যোতি তব। জয় তিমির নিবিড় নিশীথিনী ভয়দায়িনী। জয় প্রেম মধুময় মিলন তব, জয় প্রেম মধুময় মিলন তব। জয় অসহ বিচ্ছেদ বেদনা। জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা। জয় তব ভীষণ সব কলুষনাশন রুদ্রতা। জয় অমৃত তব, জয় মৃত্যু তব, জয় শোক তব, জয় সান্ত্বনা। জয় তব বিচিত্র আনন্দ।